Assalamu alaikum everyone. Welcome to my online class. This is Syed Niyaz Mahmud, lecturer in English. Dear students, গত ক্লাসে আমি কানেক্টরের নিয়ে আলোচনা করেছিলাম। প্রথম অংশে আমি কানেক্টর থেকে রেজাল্ট, ফলাফল বা পরিণতি, এক্সাম্পল উদাহরণ এবং কনসিকুয়েন্স ধারাবাহিকতা এই তিনটি বিষয় নিয়ে আমি আলোচনা করেছিলাম। আশা করি তোমরা সবাই পূর্বের ক্লাসটি দেখেছো এবং এই এক্সাম্পল, রেজাল্ট এবং সিকোয়েন্স সম্পর্কে ভালো ধারণা পেয়েছো। সেন্টেন্স কানেক্টরের এর বাইরেও আরো কয়েকটি বিষয় আমাদের জানতে হবে। আমি আজকে সেগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করবে। ডিয়ার স্টুডেন্টস, এরপরে আমাদের রয়েছে কনক্লুশন বা উপসংহার, অর্থাৎ কোনো কথা বা কোনো টপিকস নিয়ে যখন আমরা আলোচনা করব, যখন সেটা শেষ সমাপ্তি আসে, তখন আমাদের ইংলিশে কিছু ওয়ার্ড অথবা ফ্রেজ ওয়ার্ড ইউজ করতে হয়। সেগুলোকে আমরা কানেক্টরের মধ্যে কনক্লুশন অংশে দেওয়ার চেষ্টা করেছি, অর্থাৎ উপসংহার অংশে। খেয়াল করে দেখো কি কি বসে সেখানে। ইন শর্ট, ইন ফাইন, ইন ব্রিফ, ইন এ ওয়ার্ড, ফাইনালি, এট দ্য এন্ড। আমি আবার বলছি, তোমরা খেয়াল করে দেখো। কনক্লুশন বা উপসংহার বোঝাতে সাধারণত আমরা in short, in fine, in brief, in a word, finally, at the end এগুলো ব্যবহার করতে পারি। তাহলে in short মানে কোনো কথা আমরা বলার পরে আমরা in short বা সংক্ষেপে বলতে পারি। in fine মানে উপসংহারে এই কথা বলতে পারি, অথবা in brief মানে সংক্ষেপে। in a word মানে এক কথায়। finally মানে অবশেষে বা পরিশেষে, অথবা এট দ্য এন্ড সব শেষে, এগুলো ব্যবহার করতে পারি। ডিয়ার স্টুডেন্টস, একটা এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি, তোমরা খেয়াল করে দেখো। হি ইজ স্টাডিয়াস, সিনসিয়ার অ্যান্ড ওবিডিয়েন্ট। ইন শর্ট, হি ইজ ব্রিলিয়ান্ট। তাহলে এখানে খেয়াল করে দেখো আমি কি ইউজ করেছি, যে হি ইজ স্টাডিয়াস সে পড়াশোনা করে, অধ্যবসায়ী, সিনসিয়ার আন্তরিক, অ্যান্ড ওবিডিয়েন্ট ইন শর্ট সংক্ষেপে হি ইজ ব্রিলিয়ান্ট সে একজন মেধাবী। তাহলে এই কথাগুলো একটা একটা করে আমরা তিনটা কথা বললাম, তারপরে সংক্ষেপে আমরা বললাম যে এক কথায় আসলে সে হলো কি, ব্রিলিয়ান্ট। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর একটি দেখো, হি এস্টাবলিশড এ কলেজ ইন হিজ ভিলেজ, হি অলসো সেট আপ এ হসপিটাল। ইন ব্রিফ, হি ইজ এ কাইন্ড হার্টেড ম্যান। খেয়াল করে দেখো এখানে আমরা কি বলেছি, হি এস্টাবলিশড এ কলেজ ইন হিজ ভিলেজ, সেটা গ্রামে একটি কলেজ স্থাপন করেছে। হি অলসো সেট আপ এ হসপিটাল, সে একটি হাসপাতালও নির্মাণ করেছেন। ইন ব্রিফ সংক্ষেপে, হি ইজ এ কাইন্ড হার্টেড ম্যান। তাহলে এখানে আমরা কারেক্ট হিসেবে কি ব্যবহার করলাম, ইন ব্রিফ, এবং উপরের সেন্টেন্সে আমরা ইন শর্ট ব্যবহার করলাম। তাহলে কোন কথা বলার পরে আমরা যে ফিনিশিং বা কনক্লুশনে আসি, তখন আমরা এই শব্দগুলো ব্যবহার করবো, ইন শর্ট এবং ইন ব্রিফ। আরো কি কি রয়েছে, ইন শর্ট, ইন ফাইন, ইন ব্রিফ, ইন এ ওয়ার্ড, ফাইনালি, এট দ্য এন্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই কনক্লুশন বোঝাতে আমি দুইটা ইন শর্ট এবং ইন ব্রিফ দিয়ে দুটি এক্সাম্পল দেখে দিলাম। তোমরা কমেন্ট বক্সে বাকি যেগুলো রয়েছে সেগুলো দিয়ে একটা করে সেন্টেন্স তৈরি করে আমাকে জানাও। এরপরে দেখো কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য, অর্থাৎ কোনো কথা আমরা যখন বলি তখন সেটার সব কথাগুলো সেটা পক্ষে যাবে না। কখনো কখনো সেন্টেন্সের শুরুতে যে কথা বলি ফলাফলটা তার বিপরীত হতে পারে। তার মানে সেটাকে আমরা বলি কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য বলি। কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য বলি। তাহলে এই কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য কি কি আমরা সাধারণত অন দা আদার হ্যান্ড, বাট, হাউএভার, ইনস্টিড, ইন স্পাইট অফ, অলদো, এগুলো আমরা ব্যবহার করতে পারি। তাহলে এখানে দেখো আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। আই অলওয়েজ হেল্প হিম, অন দা আদার হ্যান্ড
হি মিসবিহেভস উইথ মি। কি বলেছে যে আই অলওয়েজ হেল্প মি, আমি সবসময় তাকে সাহায্য করি। অন দা আদার হ্যান্ড, পক্ষান্তরে। তাহলে এখানে আমি যে সাহায্য করি আর পরের কথাটা তার বিপরীত দিকে বোঝাচ্ছে, সেজন্য আমরা বলেছি কি কন্ট্রাস্ট, বৈসাদৃশ্য। তাহলে অন দা আদার হ্যান্ড, পক্ষান্তরে, হি মিসবিহেভস উইথ মি, সে আমার সাথে দুর্ব্যবহার করে। তাহলে আগে যে ছিল আমি আই অলওয়েজ হেল্প হিম, আমি তাকে সবসময় সাহায্য করি, কিন্তু পরের কথাটা তার বিপরীত, কিন্তু সে আমার সাথে আসলে দুর্ব্যবহার করে। তাহলে সেজন্য আমরা এখানে কি বসলাম, অন দা আদার হ্যান্ড, পক্ষান্তরে। আর যে দেখো, অলদো রানা ইজ পুর হি ইজ অনেস্ট। তাহলে এখানে যদিও রানা গরিব, সে সৎ। তাহলে এখানে গরিব হওয়ার কারণে নরমালি আমরা মনে করি যে অসৎ হবে, কিন্তু আসলে সে সৎ। তাহলে এটা কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য বুঝিয়েছে, বিপরীত অর্থ প্রকাশ করেছে, সেজন্য আমরা এখানে অলদো ইউজ করলাম সেন্টেন্স কানেক্টর হিসেবে। তাহলে আমরা কন্ট্রাস্ট হিসেবে কি কি ব্যবহার করতে পারি? সাধারণত অন দা আদার হ্যান্ড অথবা অন দা কন্ট্রারি, বাট, কিন্তু, হাউএভার, ইনস্টিড, ইন স্পাইট অফ, অলদো, এগুলো আমরা ব্যবহার করতে পারি। তো আমি এখানে অলদো এবং অন দা আদার হ্যান্ড দিয়ে দুটি সেন্টেন্স করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তোমরা আরো বাকি কন্ট্রাস্ট হিসেবে যে যে ওয়ার্ডগুলো ব্যবহৃত হয় অথবা ফ্রেজ ওয়ার্ড ব্যবহৃত হয় সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করে আমাকে কমেন্ট করে জানাও। আমরা তাহলে গত ক্লাসে এবং আজকে মিলে আমরা কি কি শিখলাম? গত ক্লাসে আমরা শিখলাম রেজাল্ট, ফলাফল বোঝাতে কি কি বসে, এক্সাম্পল মানে উদাহরণ বোঝাতে কি কি বসে, এবং সিকোয়েন্স, পর্যায়ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে কি কি বসে। এবং আজকের ক্লাসে আমরা শিখলাম কনক্লুশন মানে উপসংহার বোঝাতে কি কি বসে, এবং সবশেষে আমরা শিখলাম কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য হিসাবে সেন্টেন্স কানেক্টরে কি কি বসে। এর বাইরেও সর্বোপরি আমাদের কিছু ওয়ার্ড সেন্টেন্সের ধারাবাহিকতা রক্ষা করার জন্য ব্যবহার করতে হয়। আমি এর কয়েকটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা খেয়াল করে দেখো। আমরা মাঝে মাঝে ইউজ করতে হয় আমাদের ইউজুয়ালি, sometimes, recently, nowadays, on the whole, so, as well as, besides, otherwise, anyway. এইগুলো আমাদের আসলে মাঝে মাঝে ব্যবহার করতে হয়। তাহলে ইউজুয়ালি আমরা কি সচরাচর অর্থে ব্যবহার করে থাকি, সামটাইমস মাঝে মাঝে অর্থে আমরা ব্যবহার করি, রিসেন্টলি সম্প্রতি বোঝাতে আমরা রিসেন্টলি শব্দটি ইউজ করি, নাওডেজ আজকাল বোঝাতে আমরা নাও এ ডেজ বসাই, মাঝে মাঝে অ্যাট প্রেজেন্টও আমাদের বসাতে হয়, অন দা হোল মোটের উপর বোঝাতে আমরা অন দা হোল বসাই, সো কোন কিছুর ফলাফল বোঝাতে আমরা সো, দ্যাট ইজ হোয়াই, দাস এগুলো ব্যবহার করি, অ্যাজ এ রেজাল্ট, অ্যাজ ওয়েল অ্যাজ, এবং অর্থে আমরা অ্যাজ ওয়েল অ্যাজ বসাই, এবং শুধু অ্যাজ ওয়েল ও অর্থ আমরা বসাই এবং এন্ড বসে আমরা। এরপরে আছে বিসাইডস, তাছাড়াও অর্থে আমরা যখন একাধিক ঘটনা ধারাবাহিকতা বোঝায় তখন আমরা এই বিসাইডস শব্দটি ব্যবহার করতে পারি। এছাড়াও আদারওয়াইজ অন্যথায়, এনিওয়ে যাই হোক, এই ওয়ার্ডগুলো আমরা ইউজ করতে পারি। এর বাইরেও আমাদের বেশ কিছু ওয়ার্ড বা ফ্রেজ ওয়ার্ড সেন্টেন্স কানেক্ট করার সময় আমাদের ইউজ করতে হয়, সেগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে আর কি কি কানেক্টর হিসাবে ওয়ার্ড ব্যবহৃত হতে পারে, সেগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমি তোমাদেরকে আবারও সংক্ষেপে পুরো কথাটা একবার দেখিয়ে দিচ্ছি। ডিয়ার স্টুডেন্ট, তোমরা খেয়াল করে শোনো। আমরা বলছিলাম যে কনক্লুশন উপসংহার বোঝাতে আমরা কি কি বসাই, ইন শর্ট, ইন ফাইন, ইন ব্রিফ, ইন এ ওয়ার্ড, ফাইনালি, অ্যাট দ্য এন্ড, এগুলো ব্যবহার করে থাকি। আর কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য, কন্ট্রাস্ট বৈসাদৃশ্য মানে বিপরীতমুখী, এটা আমরা সহজে বুঝতে পারি। কন্ট্রাস্ট শব্দটি শুনলেই বিপরীত কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে আমরা যে ওয়ার্ডগুলো ব্যবহার করি সেগুলো হলো অন দা আদার হ্যান্ড, বাট, হাউএভার, ইনস্টিড, ইন স্পাইট অফ, অলদো, এগুলো ব্যবহার করি। এবং সবশেষে আমরা এই পাঁচটা নিয়মের বাহিরেও যেই কানেক্টরগুলো আমরা আমাদের ব্যবহার করতে হয় সেগুলো আমি বলেছিলাম। কি বলেছিলাম? ইউজুয়ালি, সামটাইমস, রিসেন্টলি, নাওডেজ, অন দা হোল, সো, অ্যাজ ওয়েল অ্যাজ, বিসাইডস, আদারওয়াইজ, এবং শেষে বলেছিলাম এনিওয়ে। ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমি
আশা করব তোমরা এই নিয়মটা অনুসরণ করে বই দেখে দেখে যে এক্সারসাইজগুলো দেওয়া আছে তোমাদের বইতে সেগুলো প্র্যাকটিস করবে এবং পরবর্তী ক্লাসে আমি কানেক্টর নিয়ে আরো আলোচনা করব। তোমরা কোন বোর্ড অথবা কোনটা নিয়ে আলোচনা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।